এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা হলো চিকেন পকোড়া। তার জন্য এখানে আমি নিয়েছি 400 গ্রাম মতো চিকেন নিয়েছি, কিছুটা বেসন নিয়েছি, এখানে আছে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে আছে লবণ, এখানে আছে হলুদ গুঁড়ো, এখানে আছে ধনিয়া জিরার গুঁড়ো একসঙ্গে করা আছে, এখানে আছে লঙ্কার গুঁড়ো আছে, কাঁচা লঙ্কা লঙ্কার গুঁড়ো দুটোই দেবো, যে কোনো একটা দিলেও হয়ে যেত, তবু আমি দুটোই দেবো। এখানে আছে আদা রসুন, এখানে আছে বেকিং সোডা। তো প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে, তারপরে সবগুলো মাখাবো। তো ম্যারিনেট করার জন্য প্রথমে লবণ,